এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে রেফ্রিজারেটর। এটার কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন। আরেকটা স্পেশাল যে ফিচার সেটা হচ্ছে আপনার ডিজিটাল কন্ট্রোলিং সিস্টেম দেয়া আছে। তৃতীয় নম্বর যে সুবিধাটা সেটা হচ্ছে গ্লাস ডোর। হ্যাঁ, গ্লাস ডোর মিরর একদম দেখেন আপনারা, একদম ব্ল্যাক এর মধ্যে। আপনি চাইলে সামনে দাঁড়াইলে আসলে আয়না লাগবে না, যে একটা অবস্থা। অনেক সুন্দর, বাস্তবে দেখলে খুবই ভালো লাগবে। এই সেটটা হলো ডিপ, এই সেটটা হলো আপনার নরমাল। তো ডিপও পকেট আছে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হচ্ছে নারায়ণগঞ্জের অ্যাকচুয়ালি চিটাং রোড থেকে একটু সামনে হ-আলম ভবনের হ-আলম এন্টারপ্রাইজের ওয়ালটনের একটা অথরাইজড শোরুমে। তো আজকে আমাদেরকে এই ভিডিও জুড়ে হেল্প করবে এই শোরুমের ওনার হ-আলম সরকার। সো আজকে মূলত আমরা দেখাবো হচ্ছে উনি সেফটি ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের একটা রেফ্রিজারেটর সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। যারা মূলত বড় ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এটা হলো 3D8, এটার মডেলটা হচ্ছে 3D8 DD না? হ্যাঁ। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে রেফ্রিজারেটর। এটার কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন। ইনভার্টারের সুবিধাটা হচ্ছে এটা কিন্তু আপ টু 60 থেকে 70% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করবে। আর দ্বিতীয়ত হচ্ছে এটাতে কিন্তু আপনারা গ্যাস পাচ্ছেন হচ্ছে 600A গ্যাস। আবার হচ্ছে স্টেবিলাইজার দেয়া আছে না? আপনারা কিন্তু এই ফ্রিজটা কিনলে কিন্তু আপনার আলাদা টাকা পয়সা খরচ করে কিন্তু স্টেবিলাইজার কিনতে হবে না। পাশাপাশি আরেকটা স্পেশাল যে ফিচার সেটা হচ্ছে আপনার ডিজিটাল কন্ট্রোলিং সিস্টেম দেয়া আছে। এখানে দেখেন দেয়া আছে ডিসপ্লে। এই ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনারা পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর তৃতীয় নম্বর যে সুবিধাটা সেটা হচ্ছে গ্লাস ডোর। হ্যাঁ, গ্লাস ডোর মিরর একদম দেখেন আপনারা, একদম ব্ল্যাক এর মধ্যে মিরর। আপনি চাইলে সামনে দাঁড়াইলে আসলে আয়না লাগবে না, যে একটা অবস্থা। অনেক সুন্দর, বাস্তবে দেখলে খুবই ভালো লাগবে। আর সবচেয়ে বেনিফিটেড যে জিনিসটা, এই ফ্রিজটা কিন্তু বাংলাদেশে একটু রেয়ার। যারা চাচ্ছেন যে ডিজিটাল ডিসপ্লের উনি সেফটি রেফ্রিজারেটর কিনবেন 3D8 মডেলের, তারা কিন্তু এই শোরুম থেকে অ্যাভেলেবেল নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, তাই না? যে কোনো প্রান্তে কুরিয়ার সুবিধা আছে না? আছে আছে। কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে এটা? এখানে কুরিয়ার, বিভিন্ন কুরিয়ার আছে, রেডেক্স আছে, সদাগর আছে, ইউএসবি আছে। দিয়া থেকে যখন মাদারীপুরে দিছি, ব্রাউন বেরা পাঠাইছি। আচ্ছা আচ্ছা। এই যে আপনার ফরিদগঞ্জ পাঠাইছি, লাকসাম পাঠাইছি। আচ্ছা আচ্ছা, খুবই ট্রাস্টেড একটা শোরুম। আপনারা কিন্তু এই শোরুম থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটার কালারটা কিন্তু একটা কালারই আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আপনারা ভিডিও দেখে ফোন দিবেন, ফোন দিলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেওয়া যাবে। এটা হচ্ছে 5 স্টার এনার্জি রেটিং। হ্যাঁ, 5 স্টার এনার্জি রেটিং মানে আপনারা দেখেন এটা বিএসটিএ থেকে আপনার অনুমোদন দিয়ে এটা আছে বিদ্যুৎ সাশ্রয়ী একটা রেফ্রিজারেটর। আর হচ্ছে টেম্পার গ্লাস, ফাটবে না, ভাঙবে না, মরিচা পড়বে না সহজে। আমাদের একটু খুলে দেখেন ভিতরে। এই যে হলো আপনার ডিপ, এই সেটটা হলো ডিপ। উপরের অংশটাও কিন্তু ডিপ, দেখেন অনেক জায়গা। এই সেটটা হলো আপনার নরমাল, আর নিচের অংশটা নরমাল। রুটর একবার বক্স, সাইডে পকেট, উপরেও পকেট আছে, কিন্তু উপরেও পকেট দেয়া আছে না? উপরেও ডিপেও পকেট আছে। উপরে দুইটা পকেট খোলা যায়, না? একদম আলাদা করা যায়। আর ভিতরে ডিপিও কিন্তু তিনটা স্পেস, তিনটা স্টেপ। এগুলো কিন্তু আপনারা চাইলে খুলে ইউজ করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। তারপরে আবার লক করার জন্য কিন্তু এখানে আপনার একটা লক আছে, লকার দেয়া আছে। তারপরে নরমালও ভালো জায়গা, যাদের আসলে নরমালটা অনেক বড় দরকার তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন নরমাল স্টেপ আছে 1টা 2টা 3টা 4টা স্টেপ। তারপরে হচ্ছে আপনার ভেজিটেবল বক্স দেয়া আছে। আবার এই পাশে দেখেন কয়টা, বড় বোতল রাখার জন্য, মিডিয়াম বোতল রাখার জন্য, আরেকটু বড় বোতল রাখার জন্য, তারপরে ডিমে রাখার জন্য এগুলা। তো অনেক বড় দেখতে পাচ্ছেন। যাদের আসলে বড় ধরনের ফ্রিজ দরকার তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটা লিটারে আছে কিন্তু 348 লিটার। জি, 348 লিটারের একটা রেফ্রিজারেটর, খুবই চমৎকার। এটার দাম আছে কত? 51,690 টাকা এমআরপি। আর থেকে একটা ভালো ডিসকাউন্ট দেবো আর কি ইনশাআল্লাহ। 51,690 টাকা আছে এটার এমআরপি মূল্য। তারপরেও আঙ্কেল কিন্তু আপনারা ভিডিও দেখে ফোন দিবেন, এখান থেকে ভালো একটা সম্মান করবে। হ্যাঁ, পাশাপাশি ডেলিভারি সিস্টেম কিন্তু আছে। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম সেফলি ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ, সেফলি নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখা গেছে 2-4 হাজার টাকা অ্যাডভান্স করলেন, বাকি টাকাটা আপনার পণ্যটা বুঝা পাওয়ার পর কুরিয়ারে দিয়ে দিলেন। আপনিও ফ্রি থাকলেন, শোরুমও ফ্রি থাকলো। অনেকে কিন্তু কুরিয়ারে নিতে গেলে একটা ঝামেলা মনে করে, আসলে কুরিয়ারে কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে ওয়ালটনের পণ্য। আপনি বাংলাদেশের যেখান থেকেই ফ্রিজ ক্রয় করবেন, বাট ওয়ারেন্টি কিন্তু সারা বাংলাদেশে ওয়ালটনের সার্ভিস সেন্টার আছে। সার্ভিস সেন্টার এই ফ্রিজটা 12 বছরের গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, কম্প্রেসার গ্যারান্টি। আর আপনার 4 বছর হলো স্পেয়ার পার্টস, 5 বছর হলো হোম সার্ভিস ফ্রি। 5 বছর হোম সার্ভিস ফ্রি, জি। আর 1 বছর হচ্ছে ফ্রি হোম সার্ভিস, জি। 12 বছর কম্প্রেসার পাইবেন, 4 বছর পার্টস পাইবেন, 5 বছর সার্ভিস পাইবেন, 1 বছর পাইবেন ফ্রি হোম সার্ভিস। শেষ। এই হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি, একদম ফুলফিল, এর বাইরে হবে না।
তো এটার দাম হচ্ছে 51,690 টাকা হলো এমআরপি। এর থেকে ডিসকাউন্ট আছে, ভালো একটা ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ। এর থেকে আরেকটু কাস্টমারদের সুবিধার জন্য আরেকটু অনার করে দিবে। তো এটা নিয়ে আসলে শর্টকাট একটা ওভারভিউ দেয়া, যারা আসলে নিতে চান তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে অথবা ডিসক্রিপশন বক্সে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে কালেক্ট করে কিন্তু আপনারা এই শোরুমে সরাসরি ফোন দিতে পারেন অথবা সরাসরি ভিজিট করেও পণ্যটা নিতে পারেন। এটা লোকেশনটা একটু বলে দেন তো আঙ্কেল, কিভাবে আসবে? আপনার চিটাং রোড 10 তলা হ-আলম ভবন। আচ্ছা, মাদারীনগর মাদ্রাসার অপোজিটে। আর সবচেয়ে আরেকটু ইজি হচ্ছে ওয়ালটনের সার্ভিস সেন্টারের পাশেই। হ্যাঁ, চিটাং হাইওয়ে রোডের হ-আলম ভবন হাইওয়ে রোডে মাদারীনগর মাদ্রাসার অপোজিটে। নারায়ণগঞ্জের সব সার্ভিস সেন্টার তো এখান থেকে হয়। তো সবচেয়ে সহজ অ্যাড্রেস হচ্ছে কি, আমার নারায়ণগঞ্জের সার্ভিস সেন্টারের পাশেই কিন্তু আঙ্কেলের শোরুমটা। ঠিক আছে, এখানে আসবেন আপনারা, এখান থেকে কিন্তু এই পণ্যগুলো আপনারা নিতে পারবেন খুব ইজিলি, একদম রিজনেবল প্রাইস। মোটামুটি আজকে এই ফিক্সচার নিয়ে একটা শর্ট একটা ওভারভিউ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংক ইউ, থ্যাঙ্কস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।